এই হচ্ছে বাইকের সাউন্ড। একটা সামান্য ছিলের জন্য সাউন্ডে পুরো শেষ, অর্থাৎ ক্যামের যে পার্টটা আছে ওপরের নিচের যে পার্ট, যে দুটো পার্টেই ক্ষয় হয়ে যায়, যার কারণে সাউন্ডে এরকম একটা অবস্থায় চলে আসে। তো যাই হোক, আপনাদেরকে দেখাইলাম যেটা ওয়েল সিলটা খোলার সময় একটু সাবধান করে, এটা পড়ে গেলে মিসিং হলে তাহলে এরকম সর্বনাশ হয়ে যাবে। এটা এই ধরনের কাজ করবেন না। তো এখন এই অবস্থা, আসলে মোবিল সিল লাগানো হলো, মোবিল উঠতেছে, এখন ওনার সময় নেই, পরে এটা আসবে, পরে এটা খুলে সময় করে এটা কাজ করতে হবে সাউন্ডের ব্যাপারটা। তো ওনার এখন সময় নেই, উনি আসছে ফার্স্ট আমাদের কাছে। এটা অন্য জায়গায় কাজ করছে, বাইকের মিরপুরে বিভিন্ন জায়গায় কাজ করছে গাড়ি। একটা জিনিস দেখায় আপনার, যেটা হচ্ছে এই যেখানকার একটা ছোট্ট একটা বুশ থাকে, আর এই বুশটার ভিতরে একটা সিল থাকে। এই সিলটা বাইকটার মধ্যে ছিল না, হ্যাঁ। আর কারণ আমরা খুলছি, এই গাড়ির সাউন্ড খারাপ ছিল, তো খোলার পর এটার গিয়ার হার্ট ছিল, ক্লাস প্রেশার প্লেট হচ্ছে আপনার বাঁকা একটা, তারপর হচ্ছে আপনার এখানকার ওয়েল সেল ছিল না, এটা আমরা এখন লাগাইছি নতুন। তাতে কি হয়েছে, সিলটা না থাকার কারণে আপনার এই যে এটার হেডের ভিতরে ক্যামের এই বডির দুই পাশে যে দুইটা বডি থাকে, এই দুই সাইডটা খেয়ে ফেলে, যাওয়ার কারণে আপনার দেখাই একটু, এটা হচ্ছে আপনার, এটা এমন একটা সাউন্ড, একটা করে সাউন্ড আসবে, মানে এই বডিটাও ক্ষয় হয়েছে, নিচেরটাও, দুটার একই অবস্থা। ওপরে মোবিল সাপ্লাই কমের কারণে এই বডিটা ক্ষয় হয়ে যায়, যার কারণে আপনার সাউন্ড খারাপ হয়ে যায় বাইকটা। আর বাইকটা হচ্ছে বিভিন্ন জায়গায় খুলছে, যেখানে হচ্ছে বড় বোঝে নাই, খোলার পর আসলে এই সিল হারিয়ে ফেলছে, যার কারণে মোবিলটা না ওঠার কারণে ওনার এই ক্ষতিটা হয় আর কি, GSX R-এর। তো আসলে এটা একটু খুললে সবাই সাবধান থাকবেন, আর যারা কাজ করেন তারা একটু খেয়াল রাখবেন সিলটা। এই সিলটা হচ্ছে আপনার খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, যার কারণে মোবিল এটা সাপ্লাইয়ের প্রবলেম হয়, এটা তখন সাউন্ডটা খারাপ হবে এবং নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, সিল একটা লাগাইছি, দেখা যাক এখন মোবিলটা কেমন ওঠে, আমরা এটা চেক করবো। সাইডটা লাগাই, তারপর দাও গাড়ি স্টার্ট দাও, দেখি মোবিলটা কেমন আসে।